Assalamu alaikum, dear students. Welcome to our virtual classroom. Hope you all are very well, safe and sound by the grace of Allah. Today I come back again with a new lecture on the same topic, connectors, suitable connectors, you better know. In the last class, I made an extension part of the previous lecture about connectors, but this additional or the extension part is not finished yet. I have a short part of the additional lecture. তো সেই অতিরিক্ত যে লেকচারটা আমি তোমাদের দিয়ে দিচ্ছিলাম তারই বাকি অংশটা নিয়ে আমি আজকে কাজ করতে যাচ্ছি। আমার মনে হয় দ্রুত ক্লাস শুরু করা যাক, যাতে করে আমরা আজকে পূর্ণাঙ্গ রূপে শেষ করতে পারি আমাদের পূর্ণ আলোচনাটা সেন্টেন্স কানেক্টরসের উপরে। তো দেখা যাক আমাদের গতকালকের যে গতদিনকার আলোচনা ছিল সেখানটা আমরা দেখিয়েছিলাম কোঅর্ডিনেটিং কানেক্টরসগুলো। এখানে আমি আগের দিনেরটা একটু রিপিট করি, কোঅর্ডিনেটিং কানেক্টরস, আর একটা ছিল আমাদের কোরিলেটিভ। এই দুই ধরনের কানেক্টরস। আজকে আমাদের হবে সাব অর্ডিনেটিং, ঠিক আছে, সাব অর্ডিনেটিং কানেক্টরস। আমাদের এই দুইটা অংশের মোটামুটি আলোচনা আমরা শেষ করেছি। আজকে আমরা সাব অর্ডিনেটিং কানেক্টরসের উপরে কিছু আলোচনা করব। তার পাশাপাশি আমরা আরো কিছু অ্যাডভার্বের ব্যবহার দেখাবো, যেগুলো আমাদের কানেক্টরস হিসেবে ব্যবহার পেয়ে থাকি আমরা। তো শুরু করা যাক আমাদের আজকে সাব অর্ডিনেটিং কানেক্টরসের আলোচনা। আচ্ছা, সাব অর্ডিনেটিং কানেক্টরস তোমাদের ইতিমধ্যে অবশ্যই জ্ঞান হয়ে গিয়েছে যে আমরা যখন কমপ্লেক্স সেন্টেন্স করি তখন আমাদের দুটো ক্লজ থাকে, একটা প্রিন্সিপাল ক্লজ আর একটা সাবঅর্ডিনেট ক্লজ। এই যে সাবঅর্ডিনেট ক্লজকে প্রিন্সিপাল ক্লজের সাথে যুক্ত রাখতে যে কনজাংশনগুলো আমরা ব্যবহার করি সেগুলোকে বলা হয় সাবঅর্ডিনেটিং কনজাংশনস। So the function of a subordinating conjunction is to join the subordinate clause with the principal clause. সেই সাবঅর্ডিনেটিং কনজাংশন গুলাকে ব্যবহার করছি আমরা এখন কানেক্টরসের মধ্যে, তাই এটার নাম হচ্ছে এখন সাবঅর্ডিনেটিং কানেক্টরস। আমার মনে হয় সাবঅর্ডিনেটিং কনজাংশনস নিয়ে তোমাদের ইতিপূর্বে ব্যবহার করেছো অনেকবারই তোমরা। ইউ হ্যাভ দ্য সেন্স হাউ টু অ্যাপ্লাই সাবঅর্ডিনেটিং কনজাংশনস ইন ডিফারেন্ট কমপ্লেক্স সেন্টেন্স। যে যে বিষয়গুলো তোমাদের জ্ঞান আছে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে সাবঅর্ডিনেট কনজাংশনসের ব্যবহার সম্পর্কে, সেই জ্ঞানগুলো তোমাদের এখানে আবার প্রয়োগ করতে হবে কানেক্টরসের জগতে। সো বোথ দ্য নলেজ হ্যাভ দ্য সিমিলারিটি, হ্যাভ দ্য ইন্টারকানেকশনস অ্যাকচুয়ালি। আসো আমরা দেখি আমাদের সাবঅর্ডিনেটিং কানেক্টরসের মধ্যে আমরা কোন কোন কনজাংশনগুলোকে আমরা যোগ করতে পারি। শুরুতে দেখি আমরা এক নম্বর আমাদের আসবে অ্যাস। ওকে, অ্যাসকে আমরা প্রথমে একটা লিস্ট করে ফেলি যে কেমন কেমন জিনিসগুলো আমাদের এই কানেক্টরসের মধ্যে আমরা অন্তর্গত করব, সাবঅর্ডিনেটিং কানেক্টরস। আমরা উপরে টাইটেলটা একটু চেঞ্জ করে দিই। আমাদের আজকের যে আলোচনাটা সাবঅর্ডিনেটিং কানেক্টরস। তো আমরা সেই তাগিদে আমরা শুরুতে আমি চেষ্টা করি তোমাদেরকে একটা মোটামুটি লিস্ট তৈরি করে দিতে, যেখানটায় আমরা একটা আন্দাজ পেতে পারি যে এই জিনিসগুলোকে আমাদের সাবঅর্ডিনেটিং কানেক্টরস ব্যবহার করতে পারি। শুরুতে দেখি আমরা অ্যাজকে আমরা পেতে পারি যেহেতু বা রূপে। সিন্সকে আমরা পেতে পারি এক হলো যেহেতু, কারণ, আবার আরেকটা পাই আমরা সময় নির্দেশ করতে। 3 বিকজ, যেটা মূলত কারণ। 4 দ্যাট, মানে হলো যে। 5 সো দ্যাট, অথবা ইন অর্ডার দ্যাট, যার অর্থ দাঁড়াবে আমাদের যাতে। আমি পরবর্তীতে তোমাদের এগুলার মধ্যে যেগুলা মোটামুটি একটু কমপ্লিকেটেড সেগুলাকে আমি ব্যবহার দেখানোর চেষ্টা করব। তারপর দেখি আমরা 6 সো ডট ডট দ্যাট, এটার মানে হলো এত যে, সাথে দেন, দেন মানে হলো
চেয়ে, ঠিক আছে, 7 পর্যন্ত আমাদের যে ব্যবহারটা আমরা বাম পাশে দেখালাম, খেয়াল করো এই 7টার মাঝখান থেকে তুমি সবগুলোর ব্যবহারে তুমি মোটামুটি জানো, অ্যাজ এ কমপ্লেক্স সেন্টেন্স হিসেবে জানো ব্যবহারটা। আবার তুমি কমপ্লিটিং সেন্টেন্সের রুল শিখতে যাও, তুমি সেক্ষেত্রে তুমি অনেক কিছু জেনে ফেলেছো। আমি এর মাঝখান থেকে তোমাদের দুই একটা বিষয় একটু তোমাদের আন্দাজ দিতে চাচ্ছি। এই বিষয়ে আলোচনাটা এই এক বোর্ডে শেষ করে নিয়ে পরবর্তী বিষয়ে আলোচনা হবে, পরবর্তীতে করবো আমরা। অ্যাজ, যেহেতু এবং রূপের এই দুটো ব্যবহার দেখি আমরা। অ্যাজ এর ব্যবহারটা দিকে খেয়াল করি আমরা। দেখো আমাদের কারণ হিসেবে ধরি এর যে এক্সাম্পলটা আমরা যদি তাকাই একটু, অ্যাজ আই ওয়াজ সিক, কমা দিয়ে আই কুড নট গো টু স্কুল। অ্যাজ আরেকটা রূপে তুমি পাইতে পারো, একটা এ দিলাম, একটা বি হিসেবে পাই আমরা। The man came here as an officer. The man came here as an officer. এখানেও একটা অ্যাজ আছে আমাদের। প্রথম অর্থে যে অ্যাজটা আমরা ইউজ করছি এটা কিন্তু আমাদের কারণ বা যেহেতু অর্থে মিন করতেছে। যেহেতু এই ক্ষেত্রে কিন্তু হিসাবে বা রূপে, এবং খেয়াল করে দেখো এই ক্ষেত্রে কিন্তু এটা একটা কনজাংশন, এই ক্ষেত্রে কিন্তু প্রেপোজিশন, এটা প্রেপোজিশন। এক্ষেত্রে কিন্তু অ্যাজ এর পরে তোমার একটা নির্দিষ্ট একটা সাবজেক্ট এবং ভার্ব আছে। সাবজেক্ট এবং ভার্ব থাকার এটা একটা ক্লজ আছে। ক্লজ মানে হলো যেখানে দুইটা ক্লজকে যুক্ত করতেছে একটা কনজাংশন, তাই এখানে অ্যাজ এর ব্যবহারটা কিন্তু একটা বড় ভাইটাল পোস্টে রয়েছে। এখানে সে দুইটা কনজাংশনকে যুক্ত করতেছে। এখানে কিন্তু অ্যাজ অ্যান অফিসার, সে লোকটা এখানে এসেছিল একজন অফিসার হিসাবে, হিসাবে বা রূপে, ঠিক আছে। ইটস নাথিং বাট এ প্রিপোজিশন, কিন্তু দুইটা ব্যবহারে কিন্তু আমাদের কানেক্টাসের মধ্যে লাগবে। আমার মনে হয় তোমরা বুঝতে পারছো এই অ্যাজ এর পরে কিন্তু না কোনো সাবজেক্ট আছে, না কোনো ভার্ব আছে, কোনো ক্লজের কোনো স্ট্রাকচার এখানে নাই। শুধু একটা অফিসার হিসেবে শুধু একটা নাউনের ব্যবহার এখানে আছে, কোনো ভার্বের ব্যবহার না থাকার কারণে আমরা এখানে সাবজেক্ট বলতে পারছি না। যদি সাবজেক্ট বা ভার্ব পাশাপাশি থাকতো যে অনেক কিছু, তাহলে একটা ক্লজ থাকলে তার ভিতরে সাবজেক্ট বলতে পারি, সাবজেক্ট একটা ভার্ব একটা, কিন্তু এখানটা কিন্তু তেমন কিছু বলে দেওয়া নাই। তাই আমরা শুধু একটা নাউনের ব্যবহার দেখতে পাচ্ছি, আমরা কোনো ক্লজের কোনো চিহ্ন নাই। তো সেই অর্থে এখানে অ্যাজ কিন্তু রূপে বা হিসাবে আসছে। দুইটা ব্যবহার আমরা দেখতে পেলাম এখানটায়। আবার দেখি আমরা সিন্সের যে ব্যবহারটা, সেটা আমরা একটু নজর দেব। সিন্সের ব্যবহারটার ক্ষেত্রে দেখো সিন্সের যে দুটো আমরা যেহেতু, কারণ এবং সময়, যেমনটা আমরা ইউজ করলাম অ্যাজ আই ওয়াজ সিক আই কুড নট গো টু স্কুল, ঠিক সেখানটায় কিন্তু আমি সিন্সটা ইউজ করতে পারি। সিন্স আই ওয়াজ সিক আই কুড নট গো টু স্কুল, সেখানে যেহেতু বা কারণ অর্থে হয়ে যাবে, ঠিক আছে। আমি দেখাই তারপরেও, সিন্স I was sick, I could not go to school, গেল এটা। এখানে সিন্স আছে একটা ভাবে। আবার যখন এই সময় নির্দেশক হচ্ছে, যেমন ইট ইজ লং টাইম সিন্স আই মেট হিম লাস্ট। সিন্স আই মেট হিম লাস্ট, তার সাথে শেষ সাক্ষাতের পর অনেকদিন সময় পার হয়ে গিয়েছে। এখানে কিন্তু এই সিন্সটা দিয়ে বোঝানো হচ্ছে কিন্তু এই যেহেতু বা কারণ অর্থে, ঠিক আছে। এখানে একটা কজ ইন্ডিকেটিং, ঠিক আছে, আর এটাকে বলা হয় কজ ইন্ডিকেটিং, অর্থাৎ কারণ নির্দেশক। আর এখানে কিন্তু সিন্স এটা হলো টাইম ইন্ডিকেটিং, এটা কিন্তু টাইম ইন্ডিকেটিং, সময় নির্দেশক, এটাকে বলা হয় টাইম ইন্ডিকেটিং, এটাকে বলা হয় টাইম ইন্ডিকেটিং, সময় নির্দেশক। একই সিন্সের এক জায়গায় কারণ হিসেবে আমরা পাচ্ছি, এক জায়গায় আমরা সময় হিসেবে পাচ্ছি আমরা, কিন্তু দুইটা জায়গায় কিন্তু সেই একই সিন্সই ব্যবহার আছে। তো এটি খেয়াল করবো তোমরা যে দুইটা প্রেক্ষাপট ভিন্ন হতে পারে, কিন্তু ব্যবহারটা কিন্তু একই সিন্সেরই, এটা খেয়াল করবো। আমরা সিন্স দেখলাম বিকজ জানি আমরা, দ্যাট জানি, সো দ্যাটের ব্যবহার তোমরা অনেকেই জানো। তারপর আমি একটু তোমাদের নজরে
নিয়ে আসতে যাচ্ছি, যেহেতু বিস্তারিত আমি আলোচনা যাচ্ছি, সেজন্য আমাদের এই ব্যবহারটা দেখানো দরকার। সো দ্যাট বা ইন অর্ডার দ্যাট দুটো মানে কিন্তু যাতে, ঠিক আছে? তাহলে কি হবে, কেমন এটা, I read attentively so that I can make a good result. So that দাও অথবা ইন অর্ডার দ্যাটই দাও, যেটা মানে দাও না এখন এটা তো, এটা অর্থ কি যাচ্ছে, যাতে আমি মনোযোগ সহকারে পড়াশোনা করি, যাতে আমি এটা ভালো রেজাল্ট করতে পারি। তো অর্থগত বিষয়টা বিবেচনা করলেও কিন্তু আমাদের এই স্ট্রাকচারটা সহজে আমরা বুঝতে পারি যে এটা সো দ্যাটের স্ট্রাকচার। এটা ইন অর্ডার দ্যাটও কিন্তু একই রকমভাবে ফলাফল দিবে। এটা গেল এই সো দ্যাটটার মাঝখানে কিন্তু কোনো ডট নাই, কিন্তু পরবর্তী সো দ্যাটটা আছে, এটা কিন্তু ডট আছে আমাদের একটা। তো সেই জন্য সো দ্যাট যখন একসাথে থাকবে তখন এখানে অর্থটা কিন্তু যাতে, কিন্তু যখন ডট থাকবে তখন কিন্তু এটা আমরা একটু সুন্দর করে লিখতে পারি, এত যে ডট দিয়ে লিখবো যে, এত যে, দেখি সে ব্যবহারটা আমরা দেখি, আমাদের এই ব্যবহারটা দেখলাম না, এটা সো দ্যাট যেটা একসাথে আছে। এবার আমরা দেখবো সো ডট ডট দ্যাট। আমি মনে করি ইন দ্য মিন টাইম তোমরা এই সাতটা যে কানেক্টার্স দেখিয়েছি বোর্ডে, আমরা তোমরা লিখে ফেলেছো। সো ডট ডট দ্যাট এই ব্যবহারটা কিরকম, he was, খুব সহজ সহজ সেন্টেন্স দিয়ে আমরা দেখার চেষ্টা করব। সো উইক দ্যাট হি কুড নট ওয়াক, এই যে সো, এই যে দ্যাট, এই সো মানে হলো এত, এই দ্যাট মানে হলো যে, হি ওয়াজ সো উইক দ্যাট হি কুড নট ওয়াক। ঠিক আছে, এটা আমাদের ব্যবহার দেখাচ্ছে আমরা এইটা, ঠিক আছে, এত যে। তাহলে এই অংশটা আমাদের গেল। আশা করি তোমাদের এখানে আর কোনোটা নিয়েই আর কোনো সমস্যা নেই, বাকিগুলো ব্যবহার তোমরা জানো। আমাদের 7 পর্যন্ত কানেক্টার্সের যে কথা হয়ে গেল, এরপরে আমরা 8 নম্বরে যাব। 8-এ যে আমরা পাচ্ছি খুবই ইম্পর্ট্যান্ট বেশ কিছু লেস্ট, 9-এ আনটিল, 10-এ টিল, 11-এ পাবো আমরা আনলেস, 12-এ দো বা অলদো, 13-এ পাচ্ছি আমরা ইফ। আমাদের কাছে প্রত্যেকটা ব্যবহারে বোধহয় আমাদের এখানে জানা আছে, লেস্ট মানে আমরা এই ভয়ে যে, অথবা তা না হলে, দুটোই তোমার মিনিং করতে পারো। আনটিল মানে হলো যে পর্যন্ত না বা না পর্যন্ত, টিল মানে হলো পর্যন্ত, আনলেস মানে হলো যদি না, আনলেস মানে হলো যদি না, দো মানে হলো যদিও, ইফ মানে কি যদি, ঠিক আছে, ইফ মানে যদি আর দো মানে যদিও, ঠিক আছে, আনলেস মানে যদি না। তো ইফ এর নেগেটিভ ভার্সন হলো আনলেস, ইফ এর নেগেটিভ ভার্সনটা হলো আমাদের এই আনলেসটা। ঠিক আছে, এখানে কি কোনো অংশ নিয়ে কোনো কথা আছে? মনে হয় কথা থাকার কথা না, বিকজ ইউ বেটার নো দ্য ইউজ অফ অল দ্য ডিফারেন্ট কানেক্টার্স হিয়ার অন দ্য বোর্ড। তো আমরা লেস্টের একটা ছোট্ট ব্যবহারটা একটু দেখে দিয়ে থাকে আমরা, লেস্টের ব্যবহারটা কেমন। এই সবটা খুবই ইম্পর্টেন্ট অ্যাজ এ কনজাংশন, অ্যাজ এ কানেক্টর, ইভেন ফর ইউর কমপ্লিটিং সেন্টেন্স। ঠিক আছে, এই সব কটার ব্যবহারে যে বোর্ডে এখন যে 1 2 3 4 5 6 যে 6টা ব্যবহার আছে, এই প্রত্যেকটা ব্যবহারে তোমাদের প্রত্যেকটা ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, এই জন্য আমরা এদিকে সবসময় নজর রাখবো। লেস্টের যেমন একটা ব্যবহার দেখে আমরা, আমাদের খুব পপুলার সেন্টেন্স যারা আমরা জানি তারা এটাকে না জেনে অবশ্যই শিখে নিই আমরা। ওয়াক ফার্স্ট লেস্ট ইউ শুড মিস দ্য ট্রেন। এক্ষেত্রে তোমাদের ব্যবহারটার ক্ষেত্রে
যে যখন তোমাদের পরীক্ষার সময় থাকবে তখন এই জায়গাটা ব্লাঙ্কস থাকবে, এই জায়গাটা ব্লাঙ্ক থাকবে কানেক্টার্সের ক্ষেত্রে, তাই না? কমপ্লিট সেন্টেন্সের ক্ষেত্রে তোমাদের এটা দিয়ে দেওয়া থাকে, বাকিটা তোমাকে ফিল আপ করতে হয়। আর কানেক্টার্সের ক্ষেত্রে তোমাকে ওয়ার্ক ফাস্ট এবং ইউ শুড মিস দ্য ট্রেন সবই দেওয়া থাকবে, এই জায়গাটা তোমাকে কিছু দেওয়া থাকবে না। সেক্ষেত্রে রুলটা সম্পর্কে তোমার যদি পূর্ণাঙ্গ জ্ঞান না থাকে, ইফ ইউ ডোন্ট হ্যাভ very enough knowledge about the use of this structure, you cannot find the appropriate connectors on the blank for the blank. ব্ল্যাঙ্কের জন্য তুমি পারফেক্ট কানেক্টার্সটা তুমি মনে নিয়ে আসতে পারবে না। কি বিষয়টা, রুলটার ক্ষেত্রে দুটো বিষয় কম্পালসারি বিষয় মনে রাখতে হয় এক্ষেত্রে। দুটো হলো, এক হলো এই লেফটের যে গ্যাপটা, এরপরে অবশ্যই একটা শুড অথবা একটা মাইট, এটা লাগেই, অবশ্যই শুড অথবা মাইট থাকবেই। দ্বিতীয় কথা হলো যে এরপরে কখনোই কোনো নেগেটিভ কোনো শব্দ থাকবে না। শব্দ বলতে এখানে কোনো নট ফাংশন থাকবে না, বা নেগেটিভ শব্দ বলে স্টুডেন্ট অনেক সময় মনে করে বসে যে বোধহয় এখানটায় কোনো না বোধক কোনো শব্দই থাকবে না, যেমন ফেল করা, ঠিক আছে, ব্যর্থ হওয়া, এই যে বিষয়গুলো এগুলো মিস করা, এই ধরনের শব্দ, তো এগুলো সবই তো শব্দগুলো হলো নেগেটিভ শব্দ, কিন্তু নেগেটিভ শব্দ বসবে কিন্তু নট বসবে না। তো এই লেস্টের ক্ষেত্রে আমাদের মূল জানার বিষয়, এরপরে অবশ্যই শুড অথবা মাইট এই ধরনের একটা মডেল থাকবে, এবং অবশ্যই কখনো নট এই শব্দটা ব্যবহার থাকবে না, বিকজ লেস্ট ইটসেলফ ইজ আ নেগেটিভ টার্ম, সো ইট নেভার অ্যালাউস এনি আদার নেগেটিভ টার্ম after the use of it. Okay, it never allows any negative word after in the second clause. দ্বিতীয় ক্লজটাতে কখনোই কোনো নেগেটিভ শব্দ নট শব্দটাকে অ্যালাউ করে না। তো যখন দেখবো শুড বা মাইট রয়েছে এবং যখন দেখবো কোনো নট নাই, তখন আমি বুঝবো যে এখানে আমার এখানে শুড হ্যাভ দ্য ইউজ অফ লেস্ট হিয়ার। আনটিল, টিল, দিস আর ভেরি ইজি ফর অল অফ ইউ। আনলেসের ক্ষেত্রটাও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আনলেস বিষয়টা হলো এরকম যে, আনলেস দেখানোর চেষ্টা করছি এবার। unless you come I will not go. আনলেস মানে হলো, আমি আগেই বলেছি তোমাদেরকে, আনলেস মানে হলো যদি না তুমি আসো, আই উইল নট গো, আমি যাব না, ঠিক আছে। যদি না তুমি আসো, আই উইল নট গো, আমি যাব না, ঠিক আছে। তাহলে এই আনলেসের এই যে সেন্টেন্সের মধ্যে ক্লজটার মধ্যে আনলেস থাকে, সেই ক্লজটার মধ্যে আর নট থাকে না, ঠিক আছে। তোমাদের যখন পরীক্ষার সময় পড়বে তখন এইটা তোমাদের ব্ল্যাঙ্কটা থাকবে, এখানটা এখানে ড্যাশ দেবে, তখন তোমাকে ফিল করতে হবে যে ইউ কাম আই উইল নট গো, ঠিক আছে। যদি এক্ষেত্রে কিন্তু ইফ ইউ কাম আই উইল নট গো এটাও হয়, কিন্তু যদি তুমি আসো তাহলে আমি যাবো না। আনলেস ইউ কাম আই উইল নট গো, ইফ ইউ কাম আই উইল নট গো, দুটোই কিন্তু এখানে রাইট হয়। যদি এখানে ইফ দেয় তাও কিন্তু এক অর্থে এই ইন্ডিভিজুয়ালি বা ডিটাচড এই সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু রাইট হচ্ছে, কিন্তু যখন তোমাকে দেওয়া হবে পরীক্ষার সময় তখন তোমার একটা প্যাসেজ, শর্ট প্যাসেজ দেওয়া হবে, সেই প্যাসেজের যে কনটেক্সচুয়াল মিনিং, যে ব্যাকগ্রাউন্ড মিনিং থাকে তার সাথে মিলাই দেখতে হবে যে ওখানে তোমার ইফ দিলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট লাগছে নাকি আনলেস দিলে অ্যাপ্রোপ্রিয়েট লাগছে, ঠিক আছে। ইট ডিপেন্ডস অন দ্য কনটেক্সচুয়াল মিনিং অফ দ্য প্যাসেজ, ঠিক আছে। তো সেই অর্থে এক্ষেত্রে ইফও চলে, আনলেসও চলে, ঠিক আছে, দুটোই চলে। শুধুমাত্র ওই আশেপাশের যে সেন্টেন্সগুলো আছে তাদের মিনিংয়ের সাথে সামঞ্জস্যতা রেখেই তুমি ইউ উইল চুজ ইউর পারফেক্ট কানেক্টার্স ফর দ্য ব্ল্যাঙ্ক। ওকে, আর দো ব্যবহার আমরা সবাই জানি, আমি ইফ আর আনলেস দুটোই ব্যবহার আসতে শিখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। দোর ব্যবহারটা আমরা অবশ্যই জানি, যেমন দো যুক্ত একটা ছোট্ট সেন্টেন্স, আমরা একটু ভিতরে লিখি, আমার কানেক্টার্সটা ভিতরে আসতে পারে আমার। He made a bad result though he studied hard. দো মানে কি আমাদের বলেছিলাম, যদিও, তাহলে হি মেড এ ব্যাড রেজাল্ট, ঠিক আছে, সে একটা খারাপ রেজাল্ট করেছিল, দো হি স্টাডিড হার্ড, যদিও সে কঠোর পরিশ্রম করেছিল, যদিও সে মনোযোগ সহকারে পড়াশোনা করেছিল, তবুও সে করতে পারেনি। দো মাঝখানে থাকলেও কিন্তু মিনিংটা কিন্তু কোনো ক্লাস করতেছে না। তো আমরা অর্থগত দিক এবং স্ট্রাকচারাল সেন্স দুইটা বিষয়টাই শুড হ্যাভ আ ভেরি কমপ্লিট সেন্স অ্যাবাউট দ্য মিনিং অ্যান্ড অলসো দ্য সেন্স অ্যাবাউট দ্য স্ট্রাকচার। দুইটা সমন্বয় থাকলেই কিন্তু তুমি ইউ ক্যান বেটারলি চুজ দ্য পারফেক্ট ক্যারেক্টার্স ফর দ্য ব্ল্যাঙ্ক, ঠিক আছে। আমাদের এখানে হচ্ছে আমার মোট 13টা আমি লিখলাম, সব পরে কিন্তু সাবঅর্ডিনেট কানেক্টার্স নিয়ে আমি কথা বলতেছি। এরপরে আমি দেখি আরো কিছু কানেক্টার্স নিয়ে আসবো তোমাদের। তোমরা অবশ্যই এই লিস্টটা মেনটেন করবা। আমার প্রথমে যে 7টা ছিল তার সাথে আবার এই যে 6টা দিলাম আমি। এর পরবর্তী অংশগুলো আমরা করি, দেখি।
যতই পারো না কেন তারপরে আমি বলবো যে ছোট্ট করে একটা লিস্টটাকে তোমরা প্রিজার্ভ করবা, ঠিক আছে। 14 নম্বরে আমরা চলে যাই বিফোর। 15 হলো আফটার। আমরা ইতিপূর্বে আগেরটাই দেখেছি, আমরা শুধু ইফ দেখেছি, শুধু দো দেখেছি। এখন আমরা দেখতেছি অ্যাজ ইফ বা অ্যাজ দো। 17তে যে পাচ্ছি অ্যাজ লং অ্যাজ। 18তে আমরা পাচ্ছি ওয়েদার। আমরা এখানে 5টা দেখলাম, 5টার ক্ষেত্রে আমরা ব্যবহারগুলো দেখে এবার। আচ্ছা, বিফোর মানে আমরা সবাই জানি, বিফোর মানে হলো পূর্বে বা আগে, আফটার মানে পরে, অ্যাজ ইফ বা অ্যাজ দো পুরোটার মানে হলো যেন, অ্যাজ লং অ্যাজ মানে হলো যতক্ষণ, ঠিক আছে। আর তারপরে আমরা পাচ্ছি যতক্ষণ একটু লিখে, যতক্ষণ ধরে লেখো তাহলে সুন্দর হবে না, মিনিংটা করতে আমাদের সুবিধা হবে যতক্ষণ ধরে। আর ওয়েদার হলো কি না, কি না। আমাদের এখানে 5টা কানেক্টার্স আমি দেখানোর চেষ্টা করেছি। আসলে ব্যবহারটা যে আমরা বিফোর বা আফটারের ব্যবহার ক্ষেত্রে আমাদের খুব সহজ যে নিয়মগুলো আছে আমরা সেগুলো প্রয়োগ করতে পারি। তোমরা জানো যে আমাদের খুব পপুলার সেন্টেন্স আছে যে ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, এই ধরনের সেন্টেন্সগুলো যেগুলো আমরা ছোটবেলা থেকে শুনতে অভ্যস্ত। তুমি হয়তো 6-7 শুনেছো বাংলা হয়তো বা, কিন্তু সেটার ইংলিশ অ্যাপ্লিকেশনটা ইউ মে নট হ্যাভ এন এক্সপিরিয়েন্স। আমরা সেটাকে দেখি একটু, যেমন এটাকে দেখি ব্যবহারটা। The patient had died before the doctor came। আমরা দেখানোর চেষ্টা করেছি এক্ষেত্রে বিফোরের ব্যবহারটা। এটা একটা স্ট্রাকচার যেখানটা বিফোরকে আমরা ইউজ করলাম, তার দুই পাশে দুটো ক্লজ আছে, যে ক্লজগুলোর মধ্যে বিশেষ দুটো ভার্বের ব্যবহার আছে, টেন্সের ব্যবহার আছে, সরি, হ্যাড ডাইড আর কেম। তুমি অবশ্যই শিওর থাকবা যে বিফোরের ক্ষেত্রে কিন্তু এই পাস্টের যে ব্যবহারটা, প্রথমটার ক্ষেত্রে আমরা পাচ্ছি হ্যাড প্লাস V3 পাচ্ছি আমরা পার্টিকুলারলি, আর দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা V2 পাচ্ছি, ঠিক আছে। তো বিফোরের ক্ষেত্রে, বিফোর মানে হলো আগে, তো আগে যখন বলবে তখন মনে রাখবা যে আমাদের যে এই দুইটা টেন্সেরই ব্যবহার আমরা সর্ববার দেখতে পারবো। এখানে দেখবো যে আগে মানে হলো আগে হ্যাড, আর যখন পরের বাক্যটা বলবো, পরের সেন্টেন্স দিয়ে পরের যে বাক্য তৈরি করবো তখন দেখবো পরে বললে পরে হ্যাড। তুমি সব ক্ষেত্রে এই দুইটা টেন্সেরই ব্যবহার দেখতে পাচ্ছ তুমি, হ্যাড প্লাস V3 আর হলো V2, ঠিক আছে। কিন্তু কোনটা আগে কোনটা পরে, আগে বলেছো তো আগে হ্যাড, পরে বলবে তো পরে হ্যাড, ঠিক আছে। এইভাবে মনে রাখবা। আমাদের ক্ষেত্রে যখন আমাদের পরীক্ষায় পড়বে তখন কানেক্টার্সের মধ্যে যখন পড়বে তখন আমাদের এইভাবে পড়বে, কিন্তু এখানে একটা ব্লাঙ্ক দিবে। তখন তোমাকে শিওর থাকতে হবে যেহেতু আগে হ্যাড রয়েছে পরে V2 রয়েছে, তার মানে এক্ষেত্রে অবশ্যই এটা বিফোরই আসবে, ঠিক আছে। যদি আমরা আফটার সেন্টেন্স চিন্তা করি তখন কিন্তু আমাদের দ্য ডক্টর কেম আফটার দ্য পেশেন্ট হ্যাড ডাইড, ঠিক আছে। রুগী মারার পর, মরে যাওয়ার পরে কিন্তু ডাক্তার এসেছিল। দ্য ডক্টর কেম, ডক্টর এসেছিল আফটার দ্য পেশেন্ট হ্যাড ডাইড, রুগীর মৃত্যুর পরে। তাহলে আগে মারা গেল না আগে ডাক্তার আসলো, আগে রুগী মারা গেল তারপর ডাক্তার আসলো, যে কাজটা বেশি আগে ঘটে সেটা আগে পাস্ট পারফেক্ট টেন্স ঘটে। তাহলে আমরা যদি এইটা লিখি, আমরা এই যে হ্যাড আফটার দিয়ে লিখি তখন কি হবে, দ্য ডক্টর কেম আফটার দ্য পেশেন্ট হ্যাড ডাইড, এই যে আফটার থাকলো। এখন তোমার পরীক্ষার সময় যদি এটা ব্লাঙ্ক এটা ব্লাঙ্ক, দুইটা ব্লাঙ্কের ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে এইটা যে এই ক্ষেত্রে V2 আর এই ক্ষেত্রে হ্যাড প্লাস V3, যে ব্লাঙ্কসটা আছে ব্লাঙ্কসটার আগে হ্যাড থাকলে হ্যাডটাকে তুমি ওটাকে তুমি তোমার মাপকাঠি বানিয়ে নাও, ঠিক আছে। মেক ইট অ্যাজ দ্য মেজারমেন্ট স্টিক, ঠিক আছে। হ্যাড আগে আছে, তো আগে বলতে এই বিফোরটা বুঝবে। কিন্তু হ্যাড কোথায় আছে, পরে আছে, দুটো ক্লজের মধ্যে পিছনে আছে। পিছন বলেছে মানে পরে বলেছে, মানে এখানটা আমাদের আফটার বুঝবে। এইভাবে তুমি কিন্তু খুব সহজে রুলটাকে মাথার কাছে চেষ্টা করতে পারো। তুমি দুইটা
টেন্সেরই ব্যবহার দেখছি, হ্যাড ভি3 আর ভি2, হ্যাড আগে তো বিফোর, হ্যাড পরে তো আফটার। ঠিক আছে, এভাবে আমরা বিফোর আফটারের ফাংশনটাকে কিছুটা ক্লিয়ার করতে পারলাম আশা করছি। আমাদের এবারে কাজ থাকবে অ্যাজ ইফ। অ্যাজ ইফ খুবই ইম্পর্টেন্ট একটা রুল। যেমন আমি যদি বলি, আমরা অ্যাজ ইফ বা অ্যাজ দো ফাংশনটাকে এবার দেখতেছি। এবার দ্য গার্ল স্পিক্স, অ্যাজ ইফ বলো অথবা তুমি অ্যাজ দোই বলো, অ্যাজ ইউ সে, অ্যাজ ইফ she knew everything, as if she knew everything। রুলগুলো প্রত্যেকটা কিন্তু আই এম ট্রাইং টু শো ইউ দ্য use of connectors, ঠিক আছে, বাট at the same time you should have a very practice, you can find it very comfortable whenever you take it as a completing sentence also। মানে কমপ্লিট সেন্টেন্সের রুলগুলোর ক্ষেত্রে কিন্তু এই রুলগুলো আসছে। সো if you be much more sincere, then it would be beneficial for all of you for the case of complete sentence and also for the case of connectors। দুই ক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু এক্ষেত্রে বেনিফিটেড হচ্ছে তোমরা। তো গার্ল স্পিক্স অ্যাজ ইফ অথবা অ্যাজ দো দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এক্ষেত্রে অ্যাজ ইফ অ্যাজ দোর আগে এখানটায় আমরা দেখতে পাচ্ছি যে এটা ভি1, তো এটা পাচ্ছি আমরা ভি2। তাহলে অ্যাজ ইফ বা অ্যাজ দো মানে হলো যেন, এখানটায় যখন ব্ল্যাঙ্ক থাকবে তখন তোমরা এর সামনে এবং পিছনে দুটো ভার্বের ব্যবহার দেখে এবং অর্থটা বিবেচনা করলে তোমরা দেখতে পারবা যে আমার অ্যাজ ইফ বা অ্যাজ দোটা কিন্তু এক্ষেত্রে পারফেক্টলি যাচ্ছে। ঠিক আছে, তো আমাদের যেমন স্ট্রাকচারাল সেন্সটাও মাথায় ক্লিয়ার রাখতে হবে, তেমনি মিনিংটা আমাদের মগজে ঢোকাতে হবে। এই জন্য যাতে করে দুইটা সমন্বয় করে আমি একটা পারফেক্ট কানেক্টার চুজ করতে পারি ফর দ্য স্পেশাল ব্ল্যাঙ্ক। ওকে, গেল এই অংশটা গেল আমাদের অ্যাজ ইফ বা অ্যাজ দোটা। এটা বোঝায় বুঝতে পারার সমস্যা নেই। এখানে আরেকটা অংশ আছে, সেটা তোমাদের যদি এখানটা যদি স্পোক থাকে তখন আমাদের এক্ষেত্রে হয়ে যায় হ্যাড নোন। ঠিক আছে, প্রেজেন্ট তো পাস্ট, তো পাস্ট পারফেক্ট, প্রেজেন্ট তো এটা পাস্ট, আর এটা পাস্ট তো এটা পাস্ট পারফেক্ট। এই ধরনের ব্যবহারটার ক্ষেত্রে আমরা বুঝে নেব যেটা অ্যাজ ইফ বা অ্যাজ দো ফাংশনটা ইউজ করতে হবে। অ্যাজ লং অ্যাজ দেখি আমরা, অ্যাজ লং অ্যাজ একটা ব্যবহার দেখি আমরা কেমন করে। wait here as long as you can, যতক্ষণ ধরে তুমি পারো। as long as, wait here as long as you can, যতক্ষণ ধরে তুমি পারো এখানে অপেক্ষা করো। ঠিক আছে, এই হলো as long as এর ব্যবহার। খুবই সহজ ব্যবহার, যার ক্ষেত্রে মিনিং সর্বস্ব। এর ক্ষেত্রে কোনো স্ট্রাকচারের কোনো বাধ্যবাধকতা আমরা পাই না। So it's very easy for us to choose as long as only on the basis of meaning basis করে কিন্তু আমরা as long as কে আমরা এখানে নিতে পারি। ঠিক আছে, as long as এর ব্যবহারটা আমরা জানতে পারলাম। এবার আসি ওয়েদারের ব্যবহারটা দেখি আমরা। I don't know whether you will go or not। ওয়েদার থাকলে সাধারণত দেখা যায় পরবর্তীতে একটা অর এর ব্যবহার আমাদের প্রায় লক্ষণীয়। যদিও অর বাদেও কিন্তু ওয়েদারের ব্যবহার পাওয়া যায়, তা সত্ত্বেও কিন্তু অরটা দিস দ্য কমপ্লিট মিনিং। ইট হেল্পস টু মেক আ কমপ্লিট মিনিং ইন দ্য কেস অফ ওয়েদার। ওয়েদারের ক্ষেত্রে অরটা দিলে উই ফাইন্ড দ্য পারফেক্ট মিনিং অফ দ্য সেন্টেন্স। আই ডোন্ট নো হোয়েদার ইউ উইল গো অর নট, আমি জানি না তুমি যাবে নাকি যাবে না, যাবে নাকি না। ঠিক আছে, আমি জানি না তুমি যাবে নাকি না। ঠিক আছে, যাবে নাকি যাবে না, এই যে বিষয়টা, সেইটা ওয়েদার থাকলে এটা অটোমেটিক চলে আসে মিনিংটা ক্লিয়ার করার জন্য। তো ওয়েদারের বিষয়টা আমরা জানতে পারলাম। ঠিক আছে, এর ক্ষেত্রেও কিন্তু মিনিং বেসিস করে আমাদের সেন্টেন্স তৈরি করতে হচ্ছে। দেয়ার ইজ নো রিজিড রুল ফর দ্য কেস অফ এনি টেন্স হিয়ার। কোনো রেস্ট্রিক্টেড কোনো টেন্সের ব্যবহার এখানে আমাকে নাই। আমরা খুব কমফোর্টেবলি মিনিংটাকে সর্বস্ব করে কিন্তু এটাকে সেন্সটাকে আমরা একটা ফর্ম দিতে পারি। ঠিক আছে, এর ক্ষেত্রে আমাদের অন্যান্য বিফোর আফটার বা অ্যাজবের ক্ষেত্রে যে ক্ষেত্রে আমার একটা স্ট্রাকচার মনে রাখতে হচ্ছে, কিন্তু এই ক্ষেত্রে আমাকে স্ট্রাকচারের দিকে অত তাকাতে হয় না। পাস্টের ক্ষেত্রে পাস্টের বিবেচনায়, আর প্রেজেন্টের ক্ষেত্রে প্রেজেন্টের বিবেচনায়। আবার দেখো প্রেজেন্ট এবং ফিউচারেরও সমন্বয় এখানে দেখতে পাচ্ছি আমরা। তো মিনিং এর সাথে সামঞ্জস্য রেখে তুমি যে কোনো ভাবে সেন্সটাকে তুমি ফর্ম দিতে পারো। ওকে, আই হোপ গাইস অল দিস 5 different connectors are very easy for all of you. There is no
দ্য কমপ্লেক্সিটি অফ ইউজিং এনি অফ দ্য কাইন্টার্স নাও ইন ইউর লাইফ। ওকে, কোনোটা নিয়ে বোধহয় কোনো সমস্যা তোমাদের এখনো ফেস করতেছো না। আশা করি এগুলো নিয়ে তোমাদের কোনো জিজ্ঞাসাও নাই। ঠিক আছে, তার পরবর্তী অংশে চলে যাই আমরা। আমাদের 18 পর্যন্ত গেল ওয়েদার। ওয়েদারের পরে কি পাচ্ছি আমরা দেখি। 18, এবারে 19-এ এসে আমরা দেখতে পাচ্ছি খুবই পপুলার কিছু রয়েছে এখন আমাদের, যেমন হোয়ারাস, খুব পপুলার দেখো এটা, আদারওয়াইজ, আমার পাচ্ছি হোয়াট এভার, হোয়াট এভার, আমরা হোয়েন এভার পাচ্ছি, হোয়েন এভার, এবং 23-এ পাচ্ছি আমরা হাউ এভার। খুব পপুলার এগুলা। হাউ এভার আমরা এখানে 5টা দিয়েছি, 5টা ব্যবহার আমরা দেখে নিই আগে। ঠিক আছে, এটা দেখে নিই, তারপরে আমরা হোয়ারাস এটাকে একসাথে লিখো তোমরা, ভাইরাস থেকে হোয়ারাস। দেখি মিনিংটা কি দেওয়া আছে তাহলে। হোয়ারাস এটার মানে হলো যেখানে, হোয়ারাস, আদারওয়াইজ নতুবা, অথবা লিখতে পারো, চমৎকার একটা ইয়ে আছে, অন্যথায়। হোয়াট এভার মানে হলো যা ইচ্ছা, হোয়েন এভার যখনই, হাউ এভার মানে হলো যাই হোক, হাউ এভার মানে হলো যাই হোক। ঠিক আছে, আমার মনে হয় অর্থগুলো তোমাদের বুঝতে বাকি থাকছে না। হোয়ারাস যেখানে, আদারওয়াইজ নতুবা, হোয়াট এভার যা ইচ্ছা, হোয়েন এভার যখনই, হাউ এভার যাই হোক। ঠিক আছে, বাংলা লেখা পড়তে আশা করি কোনো সমস্যা হচ্ছে না। আর সময় প্রত্যেকটার ক্ষেত্রে অনেকের ব্যবহারগুলো নিয়ে হয়তো কনফিউশন থাকতে পারে, তো উই বেটার মেক ইট ক্লিয়ার থ্রু সো মেনি এক্সাম্পলস। ওকে, 19 নম্বর যেটা আছে আমাদের হোয়ারাসের ব্যবহার দিয়ে আমরা একটা, যেমন দেখো, রাতুল ইজ লেজি, দুই ভাই মনে করো, রাব্বি ইজ হার্ড ওয়ার্কিং। রাতুল ইজ লেজি, whereas রাব্বি ইজ হার্ড ওয়ার্কিং। whereas, ঠিক আছে, এই ক্ষেত্রে হোয়ারাসটার অর্থটা কিন্তু খানিকটা এরকম হয়। হোয়ারাসও যা দাঁড়ায় এখানে, হোয়াইলও তাই দাঁড়ায় অনেক অর্থে, আবার বাটও তাই দাঁড়ায়। ঠিক আছে, এক্ষেত্রে আমরা দেখি যে যখন দুইটা কন্ট্রাডিক্টরি মিনিং এর দুটো জিনিস, কন্ট্রাডিক্টরি মিনিং, ঠিক আছে, অর্থাৎ আগেরটা আর পরেরটা দুটো ভিন্ন অর্থ জ্ঞাপন করে। যেমন বাট দিয়ে ইউজ করছি আমরা, বাট, তাই না, বাট ইউজ করছি আমরা যেখানে, কিন্তু রাতুল ইজ লেজি বাট রাব্বি ইজ হার্ড ওয়ার্কিং, এটা যেমন পাচ্ছি আমরা, এই বাটের অর্থটাই আমরা প্রকাশ করতে পারি হোয়ারাস দিয়ে। ঠিক আছে, তো সে অর্থে তোমরা বোধহয় হোয়ারাসের ব্যবহারটাকে এখন ক্লিয়ার করতে পারছো তোমরা। হোয়ারাসে রাতুল কি বলে, রাতুল অলস, যেখানে রাব্বি কর্মঠ। ঠিক আছে, ব্যবহারটা খুবই সহজ, আমরা এতদিন করি না বলি হয়তো সামহাউ উই মে নট নো অ্যাবাউট দ্য ইউজ অফ হোয়ারাস ইন আওয়ার গ্রামাটিক্যাল সেন্স। আসলে আদারওয়াইজ যায়, আদারওয়াইজ এবং অরের ব্যবহার একই রকম। যেমন যদি বলি আমি, রিড অ্যাটেন্টিভলি ড্যাশ ইউ উইল ফেল। রিড অ্যাটেন্টিভলি ড্যাশ ইউ উইল ফেল, তুমি নিশ্চয়ই এখানে লিখবা অর। এই অরও যা, এই আদারওয়াইজও তাই, একই অর্থ জ্ঞাপন করে। রিড অ্যাটেন্টিভলি অর অথবা আদারওয়াইজ ইউ উইল ফেল। ঠিক আছে, অর অথবা আদারওয়াইজ ইউ উইল ফেল। আশা করি বুঝতে পারছো তোমরা, অরের ব্যবহারটা আদারওয়াইজের ব্যবহারটা একই রকম অর্থই জ্ঞাপন করে। তারপরে আসি আমরা হোয়াট এভার। হোয়াট এভার, let her sing whatever she likes। এই যে এক্ষেত্রে
লেট হার সিং হোয়াট এভার শি লাইকস, যা ইচ্ছা, ঠিক আছে, সে যা ইচ্ছা পছন্দ করে তাকে সেই গানটাই গাইতে দাও। লেট হার সিং হোয়াট এভার শি লাইকস, লেট হার সিং হোয়াট এভার শি লাইকস, ঠিক আছে, লেট হার সিং হোয়াট এভার শি লাইকস গেল, আমাদের হোয়াট এভার ব্যবহারটা গেল, এটা শেষ হলো আমাদের হোয়াট এভার শি লাইকস। হোয়েন এভার, he comes here, কমা দিয়ে he meets me, he meets me whenever he comes here, যখনই সে এখানে আসে, he meets me, সে আমাকে সাক্ষাৎ করে, তাহলে এখানে হবে কি whenever, whenever he comes here, whenever he comes here he meets me, যখনই সে এখানে আসে সে আমার সাথে সাক্ষাৎ করে। বুঝতে বাকি নাই মনে হয় তোমাদের এখন এটা? আচ্ছা, whenever he comes here he meets me। আসো আমাদের হাউএভারের অংশটা যাই আমরা। She is very nice, she gets rough sometimes, she is very nice। however এর ব্যবহারটা আমরা সর্বদাই দেখতে পারি যে কোনো একটা সেন্টেন্সের শেষে, অর্থাৎ একটা সেন্টেন্সের সাথে সামঞ্জস্য রেখে পরবর্তী সেন্টেন্সের সাথে যোগসূত্র করে হলো হাউএভার। অর্থাৎ এখানে দুইটা ভিন্ন সেন্টেন্সের ব্যবহার আমরা দেখতে পাবো, একই সেন্টেন্সের মধ্যে আমরা হাউএভারটাকে পুশ করতে পারি না। এটা এক প্রকারের সুইটেবল না, একেবারে পারফেক্টলি সেন্টেন্স কানেক্টর হিসেবে ডিনোট করা যায় এটাকে, যেটা দুইটা সেন্টেন্স, ভিন্ন দুইটা সেন্টেন্সকে সংযোগ করে থাকে। হাউএভার শি ইজ ভেরি নাইস, হাউএভার শি গেটস রাফ সামটাইমস, সে খুবই সুন্দর, সুন্দর বলতে তার ব্যবহার, কিন্তু যাই হোক মাঝে মাঝে কিন্তু সে খুবই রাফ হয়ে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু হাউএভার, হাউএভার ব্যবহারটা নিয়ে একটু কথা বলতে হয়। হাউএভারটা আমরা সাধারণত দেখি যে এটা কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে বলতে যদি তার ভিন্ন কোনো কথা বলতে হয়, যে বিষয় নিয়ে কথাটা আমি বলতেছিলাম এখন সেই বিষয়েরই একটা নেগেটিভ সাইডে কথা বলছি, পজিটিভ নিয়ে কথা বলছিলাম এখন নেগেটিভে যাব, নেগেটিভ নিয়ে কথা বলছিলাম এখন পজিটিভে যাব, এই ধরনের ভিন্ন প্রেক্ষাপটটা যদি চেঞ্জ করি আমরা, তখনই কিন্তু আমরা এই হাউএভার অথবা এনিওয়ে কথাটা ইউজ করি আমরা। সেক্ষেত্রে হাউএভার বা এনিওয়ে, হাউএভার ইউজ করি আমরা, এক্ষেত্রে আবার এনিওয়ে কথাটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি, এনিওয়ে, সেটা কিন্তু বেশ প্রযোজ্য হয়। ঠিক আছে, এবারে কি বললাম, আমরা যে গতানুগতিক যে টোনে কথা বলে আসছি, যে বিষয়টাকে আমরা দেখানোর চেষ্টা করছি, সেই বিষয় থেকে একটু সরে যায় আমরা, তখনই আমাদের সেই পরবর্তী বিষয়ের সাথে পূর্বে আলোচিত বিষয়ের সমন্বয় করার জন্য হঠাৎ করে আমরা সেখানে ব্যবহার করি হাউএভার, যাতে করে আগের আলোচনার সাথে যেন একটা সামঞ্জস্যতা থাকে। ঠিক আছে, একেবারে কন্ট্রাডিক্টরি যেন না হয়, একেবারে ভিন্ন দুটো বিষয়কে যদি হাউএভারটা না দিই তাহলে দেখা যোগসূত্র পাওয়া যায় না। সেই যোগটা করার জন্য আমাদেরকে হাউএভার বা এনিওয়ে ব্যবহার করতে হয় এক্ষেত্রে আমাদের। হাউএভার গাইস, আমার মনে হয় তোমরা বিষয়টা এখন বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অংশটার দিকে একটু চলে যাব। আমাদের 23 পর্যন্ত হয়ে গেল, যেখানে হাউএভার পর্যন্ত আমি শেষ করেছি। আমার 24-এ যাবো এবার আমরা। চব্বিশে আমরা পাচ্ছি ডাবল এস ফাংশনগুলোতে সবগুলাই এর মধ্যে চলে যায়। হোয়েন পাচ্ছি, আমরা পাচ্ছি ওয়াইল, আমরা 26-এ পাচ্ছি হোয়াই, আমরা 27-এ যে হু, আমরা 28-এ যে পাবো হোয়ার। সব কটাই তোমাদের জানা, ভালোভাবে জানা, অর্থ জানা, ব্যবহারও জানা। তাও আমি একটু তোমাদের সামনে নিয়ে আসতেছি দু একটা বিষয়। হোয়েন মানেও আমাদের দুটো রূপেই হোয়েন ব্যবহার হতে পারে আমাদের, যখন তখন, ঠিক আছে, এই অর্থে ব্যবহার হতে পারে। আমাদের হোয়াইলটাকে আমরা পেয়ে থাকি যখন তখন হিসেবে। হোয়াই বলতে আমরা মিন করব কেন, হুকে আমরা কে, এবং হোয়ারকে আমরা কোথায়।
এর সবকটা ব্যবহারের মধ্যে জানা আছে। আমি শুধু হোয়েন আর হোয়াইলের মধ্যে ছোট্ট একটা একটা গ্যাপ তোমাদের আছে, সেই গ্যাপটা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। দেখো আমরা একটা উদাহরণ দেখব। ড্যাশ দ্য রেইন স্টপড, we started for school. Dash the rain stopped, we started for school. আমরা দ্বিতীয় উদাহরণটার দিকে যাব একটু। Dash walking in the garden, I saw a nice bird. ছোট্ট বিষয়টা আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করব। হোয়েন, হোয়াইল, ঠিক আছে। হোয়াইল যে বিষয়টা, হোয়াইলটার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যেটা, সেটা হচ্ছে দেয়ার শুড হ্যাভ দ্য ইউজ অফ, দেয়ার মাস্ট হ্যাভ অর দেয়ার শুড হ্যাভ দ্য ইউজ অফ কন্টিনিউয়াস ফর্ম হিয়ার, বাট ইন দ্য কেস অফ হোয়েন দেয়ার ইজ নো দ্যাট ভেরি রেস্ট্রিকশন, ঠিক আছে। হোয়েন দ্য রেইন স্টপড, যখন বৃষ্টি পড়া থামলো, উই স্টার্টেড ফর স্কুল, আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা হলাম। তাহলে এক্ষেত্রে কিন্তু কোনো কন্টিনিউয়াস বা চলমান কোনো বিষয়টা নাই, একটা জিনিসের শেষ তো আর একটা জিনিসের শুরু, তাই না। দুইটা কাজে কিন্তু এমন না যে চলমান কোনো প্রক্রিয়াকে আমি মিন করতেছি। যে ক্ষেত্রে চলমান না, একটা জিনিসের শেষ তো আর একটা জিনিসের শুরু, এই ধরনের কোনো প্রেক্ষাপট মূল্য বোঝাবে, সেক্ষেত্রে আমরা হোয়েন ইউজ করবো। বাট ঠিক তার উল্টোটা হলো, যে ক্ষেত্রে দুইটা বিষয় অতীতের নিয়েই কথা বলা হচ্ছে, কিন্তু সেটা একটা চলমান আর চলমান প্রক্রিয়ার সাথে কিন্তু আরেকটা যে উপস্থিত হয়েছে, সেক্ষেত্রে আমাদের হোয়াইলের ব্যবহারটা আমাদের প্রযোজ্য। এক্ষেত্রে আরেকটা বিষয় আছে, হোয়েনটাকে ক্লোজ করে দিলাম আমি। হোয়েনটার ক্ষেত্রে দুইটাই ঘটে যাওয়া ঘটনার মধ্যে থেকে দুইটাই চলমান ছিল না, একটা শুরু আর একটা শেষ, বা একটা শেষ একটা শুরু, সেই ক্ষেত্রে আমরা হোয়েনটাকে ইউজ করতেছি। আর হোয়াইলের ক্ষেত্রটা কিন্তু বললাম দেয়ার মাস্ট হ্যাভ দ্য ইউজ অফ এনি কন্টিনিউয়াস অ্যাকশন, কন্টিনিউয়াস ফর। সেক্ষেত্রে একটা বিষয় একটু বলবো আমি, হোয়াইল ওয়াকিং ইন দ্য গার্ডেন আই স আ নাইস বার্ড, এটা যদি এমনও থাকতে পারতো যে হোয়াইল আই ওয়াজ ওয়াকিং ইন দ্য গার্ডেন আই স আ নাইস বার্ড, যখন আমি গার্ডেনে হাঁটছিলাম আমি একটা পাখি দেখেছিলাম। সত্যি কথা বলতে কি, হোয়াইলের ক্ষেত্রে ব্যবহারটা কিন্তু সরাসরি হোয়াইল প্লাস ভিওয়ান প্লাস আইএনজি হওয়া উচিত। একটু দেখাবো আমি। হোয়াইলের সাথে এর পারফেক্ট ব্যবহার কিন্তু হোয়াইল প্লাস ভিওয়ান প্লাস আইএনজি, হোয়াইল প্লাস ভিওয়ান প্লাস আইএনজি। তার পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখছি যে হোয়াইলের সাথে এই ধরনের একটা বিষয় যুক্ত হয়েছে। আমরা এই অংশটা মুছে ফেলি তাহলে। হোয়েনটা এই হলো পারফেক্টলি হোয়াইলের স্ট্রাকচার, হোয়াইল প্লাস ভিওয়ান প্লাস আইএনজি। কিন্তু পরবর্তীতে এসে আমরা দেখছি কিছু অ্যাডিশনাল কিছু সেন্টেন্স এর সাথে যোগ করে দিয়েছে, যেমন এই যে হোয়াইল প্লাস সাবজেক্ট প্লাস হোয়াইল প্লাস সাবজেক্ট প্লাস বি ভার্ব প্লাস ভিওয়ান প্লাস আইএনজি। এই যে বি ভার্ব, হোয়াইল আই ওয়াজ, হোয়াইল হি ওয়াজ, হোয়াইল দে ওয়ার, এই ধরনের সাবজেক্ট ভিওয়ান, এই যে অতিরিক্ত অংশ যোগ করলে সেক্ষেত্রে কিন্তু আমরা হোয়াইলটাকেই প্রাধান্য দিব। যেহেতু কন্টিনিউয়াস ফর্মটা যেটা ছিল সেটা আগে ছিল নাউন আকারে, এখন হচ্ছে ভার্ব আকারে। ইউ বেটার নো দ্যাট উইদাউট দ্য ইউজ অফ এনি বি ভার্ব হিয়ার, আই ওয়াজ, এই ওয়াজটাকে যদি আমি না দিই, যদি আমি এটা না ইউজ করি, তাহলে কিন্তু ইটস নাথিং বাট এ নাউন, ঠিক আছে। এটা একটা শুধুমাত্র নাউন, এটা কোনোভাবে ভার্ব না। ভার্ব থেকে আগত বলে এটাকে ভার্বাল বলা যেতে পারে, কিন্তু নাউন বা বলতে হবে নাউন বা ভার্বাল, কিন্তু এটাকে কখনোই তুমি বলতে পারো না যে এটা একটা ভার্ব, ঠিক আছে। যদি সামনে যদি am is আর was আর এই ধরনের কোনো কিছু না থাকে, তাহলে ইট হ্যাজ নো পাওয়ার টু প্লে দ্য রোল অফ এ ভার্ব হিয়ার, ঠিক আছে। তো এইটা একটা নাউন আসলে বা ভার্বাল বলা যেতে পারে। যখনই সাবজেক্ট প্লাস একটা বিভাগ চলে আসলো, তখন কিন্তু এটা একটা ভার্বের রূপ পেলো। যাই হোক না কেন ভার্বের রূপ পেলেও তো এটা ভিওয়ান প্লাস আইএনজি, তো সেই অর্থে আইএনজি যেহেতু কন্টিনিউয়াস ফর্ম, তো আমাকে না হোয়াইলটাই প্রাধান্য দিতে হবে। তাহলে শেষ কথা হলো যে হোয়াইল সাবজেক্ট সহই থাকুক আর সাবজেক্ট বাদে সরাসরি আমার ভার্বাল আকারে থাকুক না কেন, নাউন আকারে থাকুক না কেন, কন্টিনিউয়াস থাকলে উই বেটার চুজ দ্য হোয়াইল কানেক্টার্স টু মেক দ্য কমপ্লিট সেন্স, ঠিক আছে। তো আমরা হোয়েন বা হোয়াইলের ব্যবহারটা আমরা এখানে ক্লিয়ার করলাম। আর হোয়াই, হু বা হোয়ারের ব্যবহারটা তোমরা সবাই এতদিন ধরে শিখেছো, তোমরা জানো নিশ্চয়ই। সো এই ছিল আমাদের সাবঅর্ডিনেটিং কানেক্টার্সের উপরে একটা সংক্ষিপ্ত আলোচনা। আমার মনে হয় 28টা যে কানেক্টার্স আমি দেখিয়েছি তোমাদেরকে,
28টা কানেক্টার্স মোটামুটি আমি দেখানোর চেষ্টা করেছি। এ বাদেও মনে হয় আমাকে আরও একটু ছোট্ট একটা ক্লাস নিতে হতে পারে বাকি কিছু কানেক্টার্সের উপর আলোচনা করার জন্য। সেটা করতে গেলে এখনই করতে গেলে ইট উইল টেক দ্য ম্যাক্সিমাম টাইম, সো উই বেটার স্টপ নাও। আমি এই পর্যন্ত আমাদের টাইমটা বেশি লেগে গেছে, কারণ প্রত্যেকটা অর্থ এবং এক্সাম্পল দেখাতে যে ইট টেক্স দ্য ম্যাক্সিমাম টাইম। বাট ইফ আই গো ফার্দার এক্সটেনশন অফ দ্য on the same topics today, then it will go almost more than 20 minutes also. 20 মিনিট বেশি লাগবে, সো আই বেটার কুইট ইট নাও। আমি যে পর্যন্ত তোমাদের দেখালাম, আশা করি এখানে তোমাদের কোনো অবজেকশন নাই, কোনো ডাউট বা কোনো কনফিউশন ক্রিয়েট করবে না। আমরা আরও একটা সংক্ষিপ্ত লেকচার, ইফ আই ফাইন্ড এনি মোর টাইম, দেন আই উইল গো ফর অ্যানাদার লেকচার অন দিস কানেক্টার্স to make the function very neat and clean, very clear, very transparent to all my students. That's all about my lecture on these subordinating connectors for the day. Hope guys, soon I will meet you again with the extension part of the same topics in a very short time. Till then, you all guys stay home, stay safe. Thank you. Allah Hafiz.